নমস্কার বন্ধুরা, আরকে হোম সলিউশন হাবের আরও একটি ইনস্টলেশন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওগুলো করার উদ্দেশ্য একটাই, যাতে আমাদের কাস্টমাররা সচক্ষে প্রত্যক্ষ করতে পারে যে আমরা কতটা ধৈর্যের সঙ্গে এবং নিপুণভাবে প্রত্যেকটা সার্ভিস দিয়ে থাকি। তাই ভালো কোয়ালিটির চিমনি অথবা ওয়াটার পিউরিফায়ার ন্যায্য মূল্যে পেতে এবং ভালো সার্ভিস পেতে যোগাযোগ করুন আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে। নিজেদের সম্পর্কে ভালো ভালো কথাগুলো নিজেরাই বলছি না, বলছেন আমাদের কাস্টমারও। শুনে নিন। নমস্কার, আরকে হোম সলিউশন পক্ষ থেকে বিশ্বজিৎ কথা বলছি। ক্যামেরার পেছনে রয়েছে দেবাশিস। আজকে ম্যাডামের বাড়িতে আমরা পপেলোর ক্রিপ্টো মেশিনটা ইনস্টল করলাম। তো ম্যাডামের কাছে আমরা জেনে নেবো ম্যাডাম আমাদের সার্ভিসে কতটা স্যাটিসফাই। বিশ্বজিৎ দেবাশিস ভালো আছে, ওদের সবসময় ডাকলে মানে পাওয়া যায়। থ্যাংক ইউ ম্যাডাম। সার্ভিসে আমরা খুব স্যাটিসফাইড হয়েছি, খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে আমাকে। ভালো লেগেছে তো স্যার আপনার? ভালো লেগেছে।